এখানে সিল্ডিং যেটা আছে, সিল্ডিংটা ওঠানোর জন্য আমরা যে থিওরি অ্যাপ্লাই করেছি তা হচ্ছে যে ব্লেড দিয়ে সাইড দিয়ে আমরা কিছুটা দাগ করে দিলে আমাদের সিল্ডিংগুলো খুব সহজে উঠে যাবে এবং উইদাউট আমাদের মাদারবোর্ড কালার ড্যামেজ। আপনি যদি এভাবে আপনার আইসিগুলোকে পরিষ্কার করেন পিন বাই পিন, ওয়ান বাই ওয়ান, তাহলে আপনার সাকসেসের সম্ভাবনা শতভাগ ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা 1.6 অ্যাম্পিয়ার আমরা দেখছি এখানে চার্জারে, দেখেন 1.6। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। অ্যাডভান্স লেভেলের হ্যান্ড স্কিল একটি কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ফোনটি আমার কাছে এসেছে ঢাকা থেকে, একজন সুপরিচিত মানুষ আমার কাছে পাঠিয়েছেন ফোনটি। এই ফোনটি অন্য কোথাও দেখিয়েছিল, ঠিক করতে ব্যর্থ হওয়ার কারণে রাজশাহীতে পাঠিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে 0.2 অ্যাম্পিয়ার নিচ্ছে চার্জার লাগানোর পরে। এই ফোনটি মূলত ডেড অবস্থায় আমার কাছে এসছে। যখন আমরা এখানে স্মার্ট চার্জার লাগিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের প্রায় 1.7, 1.8 বা 2 অ্যাম্পিয়ারের মতো এখানে গ্রহণ করার কথা, কিন্তু আমরা এখানে গ্রহণ করছে দেখছি একেবারেই কম, যেটা হচ্ছে একটি চার্জিং পোর্ট যখন মাদারবোর্ডের সঙ্গে কানেকশন থাকে তখন কিন্তু আমাদের এই ধরনের অ্যাম্পিয়ার এখানে গ্রহণ করে। এটা ব্যাটারি ডিসচার্জ হলেও হতে পারে, যার কারণে আমরা ব্যাটারি চেক করে নিলাম। ব্যাটারিতে 3.2 ভোল্টেজ আছে, যেখানে আমাদের অলমোস্ট ব্যাটারিতে ভোল্টেজ থাকার কথা অন্তত পক্ষে 3.7। যেহেতু আমরা এখানে ব্যাটারি ভোল্টেজ কম পেয়েছি, যার কারণে আমরা ব্যাটারিটাকে বুস্ট করার জন্য একটি ব্যাটারি বুস্টারে ব্যাটারি লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি লাগানোর পরে এখানে 4.3 অ্যাম্পিয়ার গ্রহণ করছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাটারিটা 3.7 ভোল্ট উঠে গেছে অলরেডি। যেহেতু আমাদের ব্যাটারিটা চার্জ হয়ে গেছে, যার কারণে আমরা এখন ফোনে কানেকশন করলাম। এরপরে ফোনটি অন হচ্ছে কিনা সেটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোনটি অন হয়েছে লোগো দেখিয়ে। আসলে বিষয়টা হচ্ছে যে এটা ভাবার কোনো অবকাশ নেই যে ফোনটা ঠিক হয়ে গেছে, জাস্ট এটা হয়তো পারে লোগো। আমরা জানি পোকো X3 Pro একটি ফোন যার ডুয়েল ডেকার র্যাম সিপিইউ একসঙ্গে ডাবল ডেকার করা আছে। এখানে আমাদের র্যাম এবং সিপিইউ এর কানেক্টিভিটি লস হয়ে গেলে কিন্তু আমাদের এই ধরনের লোগো আসবে। যেহেতু ব্যাটারি ড্রেন হয়ে গেছিলো, যার কারণে আমাদেরকে ভাবতেই হবে কোনো নেগেটিভ ইস্যু আছে ফোনে। আমরা দেখতে পাচ্ছি যে একটু লং টাইম ফোনটি লোগো এসে দাঁড়িয়ে আছে, সামনে অগ্রসর হচ্ছে না, ফোনটা বুট আপ করছে না। অতএব যেহেতু হার্ডওয়্যার এখন পর্যন্ত অ্যাকুরেট মেসেজ দিচ্ছে না, যার কারণে আমাদেরকে একটু ডিফারেন্ট চিন্তাভাবনা করতে হবে। এখন আমরা চার্জে লাগাবো। যেহেতু আমাদের চার্জে লাগানোর পরে আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছিল 0.2, অতএব বর্তমানে কত নিচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। যদি এখনও পর্যন্ত আমাদের 0.2 অ্যাম্পিয়ার নিয়ে থাকে তাহলে আমাদের চার্জিং আইসি বা রিলেটেড কম্পোনেন্টগুলোকে আমাদেরকে জাজমেন্ট করতে হবে। আমরা এখন চার্জার কানেকশন করব এবং স্মার্ট চার্জারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অ্যাম্পিয়ার 0.1 গ্রহণ করছে। এবার আমরা ব্যাটারি দেখি, ব্যাটারির চার্জটা বসে গেছে কিনা। ফোনটা আমাদের আবার অন দেখাচ্ছে না। দেখুন 3.7 ভোল্ট আছে, তার মানে ফোনটি অন আছে, কিন্তু ফোনটি আবারও অফ হয়ে গেছে। এখন
আমরা ব্যাটারি আবার লাগিয়েছি। এখন আমরা আবারও চার্জার লাগিয়ে দেখব যে আমাদের এখানে চার্জারে অ্যাম্পের গ্রহণ করছে কিনা। এখন দেখুন যে আমাদের এখানে লোগো আসছে পকো, এবং আমরা যে প্রবলেমগুলো দেখলাম একের পর এক ভিন্ন ভিন্ন এখানে কিছু সাবজেক্ট আমরা দেখতে পেয়েছি। একবার অ্যাম্পের কম নিচ্ছে, একবার নিচ্ছেই না, একবার ফোন অফ হয়ে যাচ্ছে। এই যে ভ্যারাইটি প্রবলেমগুলো, এটাই প্রমাণ করে যে আমাদের ফোনের যে র্যাম রয়েছে, র্যামটা সিপিইউর সঙ্গে কানেক্টিভিটি লস, যার কারণে আমরা এই মুহূর্তে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রিবলিংয়ের জন্য আমরা প্রসেস করছি। বন্ধুরা, পোকো X3 Pro যে ফোনটি, এটাতে সাকসেস রেজাল্ট টেকনিশিয়ানদের কিছু টেকনিশিয়ানদের কম, যারা হ্যান্ড স্কিলে এগিয়ে গেছেন তাদের বিষয় তো ভিন্ন। যার কারণে আমাদের কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলোর কারণে আমরা এই সিপিইউর কাজগুলো 100% সফলতায় নিয়ে আসতে পারি। এখানে সিল্ডিং যেটা আছে, সিল্ডিংটা ওঠানোর জন্য আমরা যে থিওরি অ্যাপ্লাই করেছি তা হচ্ছে যে ব্লেড দিয়ে সাইড দিয়ে আমরা কিছুটা দাগ করে দিলে আমাদের সিল্ডিংগুলো খুব সহজে উঠে যাবে এবং উইদাউট আমাদের মাদারবোর্ড কালার ড্যামেজ। আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে এক সাইডের প্রোটেক্টর উঠে গেছে। স্টিল সিল্ডিংগুলো তোলার জন্য আসলে এক এক ফোনে এক এক ধরনের থিওরি অ্যাপ্লাই করতে হবে আপনাকে। এখন আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের উপর থেকে র্যামটাকে আলাদা করার প্রসেস করছি। এক্ষেত্রে আমরা এখানে আর্ট নাইফ ইউজ করব, এবং আমাদেরকে মাথায় রাখতে হবে পোকো X3 Pro একটা সিপিইউ যেখানে আপনার কিছু অংশে প্রায় 500-এর মতো টেম্পারেচারের প্রয়োজন হয়ে যায়। আমরা র্যাম তুলছি এই মুহূর্তে অলমোস্ট 370 ডিগ্রি সেলসিয়াসে। র্যামটা উঠে গেছে সুন্দরভাবে। র্যাম তোলার পরে প্রথমেই সিপিইউর উপরে র্যামের যে বিজিগুলো আছে সেই বিজিগুলোকে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে পারফেক্টলি। এটা হচ্ছে একটি পলিসি আপনার কাজ সাকসেসের জন্য এবং আপনার সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ভালো রাখার জন্য আপনাকে এটা করতে হবে। কারণ এখানে যখন আমরা আয়রন ধরে কাজ করছি সেই সময় আপনার সিপিইউটা বেশ হিট হচ্ছে, এবং সিপিইউ যেহেতু হিট হচ্ছে, এই হিটটা যেহেতু মাদারবোর্ডের সঙ্গে কানেক্টিভিটি আছে, অতএব হিটটা মাদারবোর্ডে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটি এক্সাম্পল রয়েছে, সেটা হচ্ছে যখন আপনার স্টেনলেসের গ্লাসে আমরা গরম পানি রাখি, গরম পদার্থ রাখার পরে দেখবেন যে আপনার গরম পানি যতটুকু গরম তার চাইতে বেশি গরম হচ্ছে আপনার স্টেনলেসের গ্লাস। এটার মূল কারণ এই গ্লাসটা আপনার পানির যে তাপমাত্রা আছে সেটা শুষে নিচ্ছে, এবং তার গরমটা এখন এতটা বেশি, পানির চাইতে স্টেনলেসের গরম বেশি। এক্ষেত্রে আপনার স্টেনলেসের যে গ্লাসটা গরম হচ্ছে, এই গরমটা কিন্তু পানি থেকেই সে শুষে নিচ্ছে। অনুরূপভাবে আমরা আইসিতে থার্মাল প্যাড পেয়ে থাকি, গ্রাউন্ডেড লাইন পেয়ে থাকি একাধিক। এই আইসিগুলো যখন আপনার মাদারবোর্ডে কানেকশনে থাকে, তখন যদি আপনি আয়রন দিয়ে আইসির উপরিভাগগুলো পরিষ্কার করেন, তাহলে আপনার আয়রনের যে তাপমাত্রা সেটা আইসিতে যাবে, এবং আইসিতে যাওয়ার পরে এখান থেকেই কিন্তু মাদারবোর্ডে আস্তে আস্তে এই হিটটা ছড়িয়ে পড়বে, এবং আপনার আইসি অনেকটাই সেফ থাকবে। তো আমরা এই ফর্মুলাগুলোকে ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আইসি যেহেতু র্যাম তুলেছি, আমরা সিপিইউ তুলব। সিপিইউর উপরিভাগটা পরিষ্কার হয়ে গেছে, যার কারণে আমাদেরকে এখানে ডট কোন সাইডে আছে, আইসি র্যাম কোন সাইডে বসবে, এই সকল কিছু মার্ক করে নিতে হবে আগে। এবং এখানে কিছু কৌশল আছে। দেখুন, সিপিইউ এর পাশেই আমরা যে পেস্টিংগুলো দেখেছি, এই পেস্টিংগুলো এমনভাবেই দেওয়া থাকে যে কম্পোনেন্ট আর সিপিইউ এই দুটোর মধ্যে পার্থক্য থাকে না। তো আমরা এটাকে ডিভাইডেড করে দেওয়ার জন্য প্রসেস করছি এই মুহূর্তে। এবং এখানে আপনি যখন নাইফ পরিচালনা করবেন, নাইফ পরিচালনা করার সময় অলমোস্ট আপনাকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে নাইফ দিয়ে নিচের দিকে যেন কোনোভাবে আঘাত না যায়। নিচের দিকে আঘাত গেলে কি হবে, আপনার যে লেয়ারগুলো আছে, ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার, বিভিন্ন লেয়ারের মাধ্যমে যে আমাদের লাইন আপগুলো থাকে, এগুলো কিন্তু আপনার কেটে যাবে। কাট অফ হয়ে গেলে তখন কিন্তু আমাদের ফোনের
সাধারণ পরিস্থিতি নষ্ট হবে, এমনকি ফোনগুলো ডেড মোডে চলে যাবে এবং পরবর্তীতে এগুলোকে রিকভার করা অনেক টাফ এবং সময় সাপেক্ষ বিষয় হয়ে যায়। যার কারণে আমরা অবশ্যই এই বিষয়টি মূল্যায়ন করার চেষ্টা করব। আপনারা দেখছেন যে আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট উঠে গেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এখানে আমরা টেম্পারেচার ব্যবহার করেছিলাম 380+। এখন র্যাম আর সিপিইউ দুটোর ক্ষেত্রে আমরা ভিন্ন তাপমাত্রা ইউজ করার চেষ্টা করেছি। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মাদারবোর্ডের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোকে আমরা পরিষ্কার করার জন্য প্রসেস করছি। এটা ফার্স্ট টাইম পরিষ্কার করব আমরা। পরিষ্কার কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা আমাদের সিপিইউ এবং র্যাম রিভলভ করে তারপরে আমরা কানেকশন করার চেষ্টা করব। এখানে আমরা আইসির বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের তাপমাত্রা পাচ্ছি। আয়রন দিয়ে যখন আমরা এই লিডগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছি তখন এই লিডে বিভিন্ন সাইডে বিভিন্ন জায়গায় আমাকে আটকিয়ে দিচ্ছিল, আয়রনগুলো সফটলি সামনের দিকে মুভ আপ করছিল না। এটার মূল কারণ সেটা হচ্ছে সিপিইউ এর কোনো কোনো অংশে কিছু কিছু সার্কিট রয়েছে যে সার্কিটগুলো প্রচুর গরম হয়। মূলত সেই গরম যেখানে হয়, হিটিং ইস্যু যেখানে থাকে, সেই জায়গাগুলোতেই হাই টেম্পারেচারের বিজিএ ব্যবহার করা হয়ে থাকে। এই কারণে আমরা আয়রন দিয়ে কাজ করার সময় আয়রনের তাপমাত্রা প্রায় 500-এর মতো করতে হয়েছিল। তো 500 তাপমাত্রায় আমরা মাদারবোর্ডটা পরিষ্কার করছিলাম। এখানে মার্টের একটি ডিভাইস ইউজ করেছি আমরা আইসির পেস্টিংগুলোকে কাটার জন্য। এটা কিন্তু খুব সুন্দর ছিল। এই রিভিউটা আপনাদের সামনে নিয়ে আসবো। খুবই অল্প সময়ের মধ্যে আমরা আইসিটার গ্লো তুলে ফেলেছি। এখন যে কাজটি আমি করব সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে একটা আইসিকে পরিষ্কার করা। এখানে কিন্তু আমরা লং টাইম আয়রন ইউজ করি। সোল্ডারিং আয়রন ইউজ করার কারণে হিটে আমাদের র্যামগুলো নষ্ট হয়। যার কারণে এখন যে তথ্যটা দিচ্ছি সেটা হচ্ছে যে এখানে আপনি ফ্রেম লিকুইড যেটা আছে সেটা ইউজ করবেন। এটা কিন্তু অ্যাসিডের মতো কাজ করে। ফ্রেম লিকুইডটা এখানে দেওয়ার পরে তারপরে আপনার একটি টুইজার নেবেন। টুইজার নতুন হলে ভালো হয় এবং বল পয়েন্টের প্রত্যেকটি জায়গায় আপনি টাচ করে করে এখানে যে পেস্টিংগুলো ছিল, ব্ল্যাক পেস্টিং, এই পেস্টিংগুলোর যে ময়লাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে ফেলবেন। আপনি যদি এভাবে আপনার আইসিগুলোকে পরিষ্কার করেন পিন বাই পিন, ওয়ান বাই ওয়ান, তাহলে আপনার সাকসেসের সম্ভাবনা শতভাগ ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা এটাকেই রপ্ত করার চেষ্টা করেছি। আবারও বলছি, এখানে আপনি ফ্রেম লিকুইড ইউজ করবেন। ফ্রেম লিকুইড ইউজ করার পরে আপনার গ্লুগুলো যখন দুর্বল হবে দেন আপনি এখানে আপনার টুইজারটা ইউজ করেন এবং দেখবেন যে এভাবে কাজ করার পরে আপনার র্যামগুলো নষ্ট হবে না। আপনার সাকসেসের সম্ভাবনা প্রায় শতভাগ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমরা দেখতে পাচ্ছি যে খুব সফটলি আমরা এই আইসির যে বিজি পয়েন্টগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেলছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অলমোস্ট কাজগুলো এগিয়ে গেছে অনেকটাই, আর কিছুটা বাকি রয়েছে যেটা আমরা করে ফেলবো। এই কাজটির জন্য আপনাকে সর্বোচ্চ সময় নিতে হতে পারে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট। এই সময়ের মধ্যে আপনার আইসিটা যথাযথভাবে পরিষ্কার হবে এবং মাথায় রাখা উচিত যে আমাদের র্যাম কিন্তু খুবই দুর্বল হয়। অতএব র্যামগুলোকে যদি আমরা আয়রনের তাপমাত্রায় বেশি জর্জরিত করি তাহলে আমাদের ফিডব্যাক খারাপ হয়ে যাবে। এই জন্য অবশ্যই আমরা আয়রনকে সেভাবেই ইউজ করার চেষ্টা করব, যেখানে ইউজ না করলেই না সেই জায়গাগুলোতে আমরা আয়রনকে ইউজ করার জন্য প্রচেষ্টা করব ইনশাআল্লাহ।
আমাদের আইসি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে প্রায়। আমরা এখন র্যামটিকে যে কাজটি করব সেটা হচ্ছে এখানে আমরা আবারও ফ্লাক্স দিব। ফ্লাক্স দেওয়ার পরে তারপরে আমরা এখানে বিজি পেস্ট ব্যবহার করব। এরপরে আমরা আয়রন দিয়ে এই জায়গাটাকে পুরোপুরিভাবে ক্লিন করার চেষ্টা করব। ফ্ল্যাক্স পেস্ট এবং হচ্ছে বিজিএ পেস্ট দুটোকে সমানে করবেন। এখানে যদি আপনি ডিসোল্ডার ওয়্যার ইউজ করতে পারেন তাহলে আরও বেটার হবে ইনশাআল্লাহ। আমাদের র্যাম সোল্ডারিং ওকে। আমরা এই মুহূর্তে সিপিইউ যে পয়েন্টগুলো আছে সেগুলো পরিষ্কার করেছি, সিপিইউ রিভলভ করেছি, র্যাম রিভলভ করেছি। মূল বিষয় হচ্ছে যে রিভলিংয়ের ভিডিও একাধিকবার আপনাদেরকে দিয়েছি, যার কারণে রিভলিংয়ের ভিডিওটা দিয়ে সময়টা নষ্ট করতে চাইনি। এই মুহূর্তে আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এখানে লাগাবো। লাগানোর সময় অবশ্যই আপনি ডট এবং আইসির যে মার্জিন রয়েছে উভয় সাইডে সেগুলোকে সুনিশ্চিতভাবে দেখতে হবে যে কোথায় কতটুকু মেজারমেন্ট করলে আইসি যথাযথ জায়গায় বসে যায়, এবং সেভাবেই আমি এখানে এটাকে লাগানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আইসি লাগানোর সময় আমি তাপমাত্রা রেখেছিলাম 377-এর মতো, এবং আমাদের আইসি যখন পারফেক্টলি এখানে হিলানো সম্ভব হচ্ছে তখনই আমাদের আইসি লেগে গেছে কনফার্ম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আইসিটি যথাযথভাবে এখানে আমরা হিলাইতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে আমরা র্যাম লাগাবো। র্যাম লাগানোর সময় নিশ্চিত হতে হবে র্যাম চারি সাইড থেকে আইসির উপরে সমানভাবে বসেছে কিনা, কারণ আইসির উপরে র্যাম লাগানোর সময় যদি কোনোভাবে 19-20 হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আবারও আইসি তুলতে হবে, রিভলভ করতে হবে, লাগাতে হবে, এবং এখানে সময়ের কিছু নষ্ট তো হবেই। এরপরে আমাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আমাদের হিটে একাধিকবার হিট দেওয়ার কারণে আইসি ড্যামেজ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যার কারণে অবশ্যই বিষয়টি খেয়াল রাখা উচিত। ফার্স্ট টাইম আমরা হচ্ছে সেকেন্ড পিসিবির যে ফ্লেক্সটা আছে সেটা লাগাবো। হ্যাঁ, দেন আমরা হচ্ছে ডিসপ্লে লাগাবো, তারপরে হচ্ছে ব্যাটারি লাগাবো। ব্যাটারিটা কখনোই আগে লাগাবেন না। পাওয়ার যদি আগে দিয়ে দেন তাহলে হিতে বিপরীত হবে, কারণ আমরা ডিসপ্লের রেবনগুলো যখন লাগাই এখানে কিছু ভোল্টেজ থাকে বেজে, তো যখন আমরা ব্যাটারি আগে লাগিয়ে ফেলবো তখন এই ভোল্টেজটা আমাদের যদি ডিসপ্লে বেজ লাগানোর সময় এলোমেলো হয় তখন কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে, সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো ফল্ট হয়ে যায়। এরপরে আপনারা হচ্ছে প্রাথমিকভাবে আপনি চার্জে দিয়েই দেখবেন, এবং বোর্ড ঠান্ডা হওয়ার পরেই চার্জে দিলে আমাদের এখানে অ্যাম্পিয়ার দেখাবে উইদাউট ব্যাটারিতে, যেটা বলেছি সেটা। আর ব্যাটারি সহ আমাদের 0.6-এর পরে যখন ফোন আমাদের এখানে র্যাম কানেক্ট হবে তখন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পকো, মাশাআল্লাহ, আমরা 1.6 অ্যাম্পিয়ার আমরা দেখছি এখানে চার্জারে। দেখেন 1.6 অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে 1.6, 1.7 কমপ্লিটলি এটা চার্জ হচ্ছে। এখানে পার্সেন্টেজ পাবো আমরা, দেখুন এখানে পার্সেন্টেজ আছে 6%। ফোনটা অন হচ্ছে কিনা আমরা একটু দেখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, ফোনটা অন হয়েছে। বুট আপ কমপ্লিট হলে ফোনটা কমপ্লিটলি রান হবে। এরপরে আমরা এই ফোনটা আদার্স চেকিংগুলো করব।
সাউন্ড শুনতে পাচ্ছি আমরা, দেখেন আমরা এখানে কমপ্লিট পেয়ে গেছি ফোনটা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে টাচ আমরা ওয়ার্ক করছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এবং আমরা টোটাল ফাংশনটা পেয়েছি, টাচ ওয়ার্ক করছে। বাকি সবগুলো আমরা ইনস্টল করব। একটা বিষয়, ফোনটা এসছে ঢাকা থেকে, হ্যাঁ, এবং ঢাকাতে স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে ফোনটা দেখানো হয়েছিল এবং ফোনটা তারা খুলেছে। সমস্যাটা ধরতেই পারেনি, হয়তো কাস্টমারের যে ভাষ্যটা সেটা ছিল যে ওনারা ফোনটা সমস্যা ধরতেই পারেনি, খুলেছে, খোলার পরে কিছুক্ষণ রাখার পরে ফোনটা ব্যাক করে দিয়েছিল। তো আমার কাছে পাঠিয়েছেন, আর ফোনটা একজন বিশেষ ব্যক্তির কমপ্লিট হয়েছে। এটা আসলে ফোন সাকসেস হওয়াটা হচ্ছে একটা আনন্দের, তাই না? কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে তথ্যগুলো বিশ্লেষণ করে আমরা কাজ করি, সেই তথ্যগুলো যদি আমরা বিশ্লেষণ না করি তাহলে কিন্তু আমরা ভুল কাজ করব, ঠিক আছে? তাহলে এই কাজটা ছিল সাকসেস। পোকো X3 Pro যখন আমরা কাজ করব তখন মাস্ট বি আপনি একটু সময় নেবেন। X3 Proর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কিছু কিছু জায়গায় এতটা স্ট্রং যে সেই জায়গাগুলোতে আমাদের প্রচুর টেম্পারেচার প্রয়োজন হয়। আয়রন, শোল্ডারিং আয়রন আমরা যখন সিপিইউটা তুললাম, সিপিইউর নিচে মিডিল পয়েন্টে যেসব হচ্ছে গ্রাউন্ডে লাইন ছিল, কিছু পজিটিভ লাইন ছিল, ওই পয়েন্টগুলোর হচ্ছে বলগুলো যখন আমি শোল্ডারিং করছিলাম তখন আমার শোল্ডারিং আয়রনে মানে 450 কাভার হচ্ছিল না। ওখানে আমি 500 টেম্পারেচার কমপ্লিটলি ব্যবহার করে তারপরে আমি ওখানে শোল্ডারিং করেছি। তো এক্ষেত্রে সবার জন্য আমাদের একটু অ্যাডভাইস আছে যে আমরা আয়রন, হটগান যখন ইউজ করি তখন আমরা যেন অটোমেটিক সিস্টেমে চলে না যাই। মানে অনেকে আছি আমরা যে হটগান কেনার পরে নির্দিষ্ট একটা টেম্পারেচারে রেখে দিচ্ছি এবং ওই টেম্পারেচারে সব কিছু করছি, এটা যেন না করি। আমার চার্জিং পোর্ট চেঞ্জ করার জন্য আলাদা টেম্পারেচার, আমাদের আইসি চেঞ্জ করার জন্য আলাদা টেম্পারেচার, নেটওয়ার্ক আইসির জন্য আলাদা, সিপিইউ আইসির জন্য আলাদা, পাওয়ার আইসির জন্য আলাদা, গ্লাস আইসি যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের আলাদা আলাদা টেম্পারেচার ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে এই টেম্পারেচারের মেজারমেন্টটা কে করবে? আপনি নিজেই। আপনি যে হটগানটা ইউজ করেন সেই হটগানের টেম্পারেচারটাকে আপনাকে মেজারমেন্ট করতে হবে, রাইট? আজকের যে পোকো X3টা স্যার সফলভাবে সম্পন্ন করলো, এখান থেকে আমরা একটা জিনিসই শিক্ষা নিয়েছি, কোনো কাজ একবারে যদি সাকসেস না হয় সেটা হাল ছেড়ে দিলে হবে না, এমনভাবে সঠিক সলিউশনের মাধ্যমে করতে হবে যাতে কাজটা সাকসেসই হয়। অবশেষে কাজটা সাকসেস হলো, তাই আমরা আনন্দিত। আমার বাসা স্যার চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানায়। ফটিকছড়িতে আমার অনেকগুলো স্টুডেন্ট ছিল। জি স্যার। আপনিও আরেকজন যুক্ত হচ্ছেন, আপনার কাজের অভিজ্ঞতা কি স্যার? স্যার আমি আগে নিজের দোকানে কাজ করতাম, তবে এখানে যে সঠিক সলিউশনে কাজগুলো শেখানো হচ্ছে, এভাবে আমরা শিক্ষা না পাওয়ায় ঠিকভাবে কাজ করতে পারি নাই। কতদিনের অভিজ্ঞতা? আমার স্যার প্রায় 5 বছরের অভিজ্ঞতা। এখানে আসার পরে স্যার আমি সঠিকভাবেই ডায়াগ্রাম থেকে শুরু করে সকল কম্পোনেন্ট কিভাবে পরিমাপ করতে হয় ভালোভাবে জানতে পেরেছি। এখন আমি সফলভাবে সকল কাজ সম্পন্ন করতে পারবো বলে মনে করি। আলহামদুলিল্লাহ। আপনি কি সন্তুষ্ট? সন্তুষ্ট স্যার। কনফিডেন্টের অবস্থা কি? 100% স্যার। 100%? ইয়েস স্যার। ওনার জন্য একটা তালি। একটা জগৎ একটা নির্দিষ্ট সিস্টেমের উপরে চলে, তাই না? সিস্টেমটা মেনটেন করে যখন আমরা কাজ করব তখন আমাদের সফলতা তো এটা হচ্ছে আমাদের প্রাপ্য, তাই না? আমাদের প্রাপ্য আমরা পাবোই, এটাই স্বাভাবিক। আর পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য নির্ধারিত করতে করেছেন, যখন আপনি যোগ্য হবেন সেটা আপনাকে দান করবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। একটি সাকসেস কাজ দেখানোর চেষ্টা করেছি। আমরা সঠিক নিয়মে যদি কাজগুলো করতে থাকি তাহলে আমরা অবশ্যই সফল হব, এবং আমাদের ভিতরে যদি এরকম মানসিকতা থেকে থাকে যে আমরা যে কাজটি করছি সেটা জাস্ট একটি সেবামূলক কাজ, এবং যিনি আমার কাছে আসছেন তিনি একটি সেবার জন্য আমার কাছে আসছেন এবং তার সেবা নিশ্চিত করা হচ্ছে আমার জন্য ফরজ। যদি আমরা এটা মেনটেন করি অবশ্যই আমাদের কাজগুলো সুন্দর হবে, এবং আমরা সুন্দর কাজ যখন করব তখন আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছুতেই উন্নয়ন ঘটবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সামনে যারা ছাত্র ছিলেন, অনলাইনে যারা আমাদেরকে দেখেছেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।